আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি ভীষণের তিনটা ফ্রিজ নিয়ে আলোচনা করব। তিনটা ফ্রিজের ওয়ারেন্টি, গ্যারান্টি এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন আমরা তিনটা ফ্রিজ দেখে নিই। দর্শক, আমাদের এই তিনটা ফ্রিজে প্রায় এটা 240 লিটার মেরুর পার্পেল, এটা 238 লিটার রেড জুহা, এটা 240 লিটার রেড চায়না। এই তিনটা কালারের ফ্রিজগুলো আমি আপনাদেরকে আজকে এবং গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আপনাদেরকে বলতেছি। দর্শক, আমার প্রথমে যদি আমি এই ফ্রিজটা দেখাই, এটা 240 লিটার, এটা মিডিয়াম সাইজ ফ্রিজ। এটা যদি সেফটি হিসাব করে আমরা 14 পয়েন্ট সামথিং আসবে, প্রায় 15 সেফটি। এটার ভিতরটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন দর্শক, এটার উপরে রয়েছে বিশাল বড় একটা ডিপ এবং নিচে রয়েছে নর্মাল। এই নর্মাল উপরে ডিপ, নিচে নর্মাল। আমি যদি ডিপ আর নর্মালের মধ্যে দুইটার ক্যাপাসিটি বলি, ডিপটাও 50%, নর্মালটাও 50%। ডিপটা 120 লিটার, নর্মালটাও 120 লিটার। এটা হচ্ছে নেট ক্যাপাসিটি। আমি যদি এটার গ্রোস ক্যাপাসিটি বলি, এটার গ্রোস ক্যাপাসিটি 240 লিটার। গ্রোস ক্যাপাসিটি 240 লিটার। এটার এমআরপিটা যদি আমি আপনাকে বলি, এটার এমআরপি 34,900 টাকা ক্যাশ এমআরপি, আর হায়ার এমআরপি এটার আপনার 35,600 টাকা। 35,600 টাকা এটা হায়ার এমআরপি, এবং এমআরপি এটার মানে হায়ার এমআরপি মানে কিস্তি এমআরপি। দর্শক, আমি যদি আপনাদেরকে এটার কম্প্রেসার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলি, এটার কম্প্রেসার 10 বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এবং ওয়াল পাস 4 বছর ওয়ারেন্টি রয়েছে। আপনার এইটাতে R600 গ্যাস ইউজ করা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, একটু দেখবেন, R600 গ্যাস ইউজ করা হয়েছে এবং এটার 100% কপার কনডেন্সার। একটু দেখবেন দর্শক, এটা একটু দেখেন, 100% কপার কনডেন্সার। এবং এটার পাওয়ার ওয়াট রয়েছে 89 থেকে 95 পর্যন্ত। এবং এটার স্টেবিলাইজারেজ এটার আছে 160 থেকে 260 বিএসি পর্যন্ত। এটা আপনার অ্যান্টিব্যাকটেরিয়াস গ্যাসকেট প্রযোজ্য। এটার টোটাল ক্যাপাসিটি 248 লিটার এবং নেট ক্যাপাসিটি 240 লিটার। এটার মডেলটা হচ্ছে BIS 240 মেরুন পার্পেল কালার। দর্শক, আমাদের পাশে আরেকটা ফ্রিজ রয়েছে, আমি যদি এটা সম্পর্কে আপনাদেরকে বলি, এটা 238 লিটার, এটা নিট ক্যাপাসিটি, এবং এটার গ্রোস ক্যাপাসিটি যদি বলি 246 লিটার। আমাদের এই ফ্রিজটার ড্রয়ার রয়েছে। আমাদের এই ফ্রিজটার কালারটা হচ্ছে কি আপনার BSN 238 রেড জুহা। এই মডেলটার নাম BSN 238 রেড জুহা। আমি যদি এটার ভিতরটা আমি আপনাদেরকে একবার দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন যে এটার ভিতরে উপরে রয়েছে নর্মাল, নিচে ডিপ। উপরে নর্মাল, নিচে ডিপ। ডিপে রয়েছে বিশাল 4টি ড্রয়ার। এই যে দেখেন, 4টি ড্রয়ার রয়েছে, বিশাল বড় বড়। আপনি চাইলে ড্রয়ার খুলেও ইউজ করতে পারবেন, আবার রেখেও ইউজ করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আমি 2টা ড্রয়ার ইউজ করব, আবার 2টা ড্রয়ার রেখে দিব, আপনি তাও পারবেন। আবার যদি বলেন 4টা ড্রয়ার ইউজ করবেন, তাও পারবেন। এবং যদি বলেন ড্রয়ারগুলো ইউজই করবেন না, তাও পারবেন। দর্শক, আমি যদি এর ওয়ারেন্টি সম্পর্কে যদি বলি, এটা 10 বছর, এটারও 10 বছর রিপ্লেস ওয়ারেন্টি কম্প্রেসার, আবার 4 বছর অল পারপাস রিপ্লেস ওয়ারেন্টি। আমাদের ওইটাতে এটার যদি আমি পাওয়ার ওয়াট সম্পর্কে বলি, এটার পাওয়ার ওয়াট রয়েছে, এটারও সেম 89 থেকে 95 ওয়াট পর্যন্ত পাওয়ার রয়েছে। এবং এটা ভোল্টেজ সিস্টেম, ভোল্টেজ যেটা আছে, এটা 160 থেকে 260 পর্যন্ত। দর্শক, এটার প্রাইসটা যদি বলি, এটার প্রাইসটা আপনার 33,900 টাকা এমআরপি। এটার হায়ার এমআরপি 35,600 টাকা। এটার এমআরপি 33,900 টাকা, হায়ার এমআরপি 35,500 টাকা, 600 টাকা, সরি 600 টাকা। আমি আমাদের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি দর্শক। এটাও আমাদের 240 লিটার একটি ফ্রিজ। এটার মডেলটার নাম হচ্ছে BIS 240
চায়না রোজ। আমি আপনার এটার ভিতরটা যদি দেখাই আপনাকে, এই যে দেখেন এটার ভিতরটাতে রয়েছে বিশাল বড় একটা ডিপ, এটাও 240 লিটার। এটা আমাদের এই কালারটা খুবই আনকমন একটা কালার। এই কালারটা সম্পর্কে আপনি দেখেন, কালারটা অনেকেই পছন্দ করে। আমাদের এই ফ্রিজটা নতুন এসেছে 2000, আমাদের যে তিনটা ফ্রিজ দেখাইছি এই তিনটা ফ্রিজই খুব আপডেট মডেলের ফ্রিজ। আপনার এই ফ্রিজগুলো যদি আপনারা এটার যদি আমি আপনার এই প্লাস্টিকটা সম্পর্কে বলি, এই প্লাস্টিকটাতে কখনোই খাবার করতে হবে না। এবং আমাদের যে গ্যাসকেটটা ইউজ করেছে এটা অ্যান্টিব্যাকটেরিয়া গ্যাসকেট। এই গ্যাসকেটটা ফ্লেক্সিবল, এই গ্যাসকেটের ভিতর দিয়ে কখনো বাতাস আসা যাওয়া করতে পারে না। আমাদের এই কারণে আমাদের খাবারটা সতেজ থাকে। দর্শক, আমি আপনাদের এটার ভিতরটা যদি একটু দেখাই, এটার ভিতরটা দেখেন, এটা নিচে ডিপ রয়েছে এবং সরি নিচে নরমাল রয়েছে এবং উপরে ডিপ। দর্শক, আমি যদি আমাদের ফ্রিজগুলো আপনাদের ভালো থাকে, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে বা আমাদের ভিডিওর ফ্রন্টে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে পণ্যটি দিয়ে সেবা করার জন্য। যদি নতুন নতুন ভীষণের পণ্য আপনি দেখতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।